গ্রামে গ্রামে সেই বার্তা রটে গেল ক্রমে। মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে, তীর্থ স্নান লাগে। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্যলোভাতু মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী দুঃখানি করুণা কি মানে না যুবতী, কেবল মিনতি করে। অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথায়? মৈত্র কহিলেন তারে। পায়ে ধরি তব, বিধবা কহিল কাঁদি, স্নান করি লব কোন মতে এক ধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তার শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটি কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল, সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছি নুসুতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে, করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন, বলে তারে টেনে লয়। সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র, মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাধিটি নিষ্পত্তর। প্রণমিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আছি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেতা কেন ওরে? মা শুধালো। সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে নেমে আয়। পুনরায় চিরচক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে রহিল সে তরুণিয়া করি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন সে, থাক থাক, সঙ্গে যা। মা রাগিয়া বলে, চল তোরে দিয়া আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের পক্ষ অনুতাপ বাণে বিধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন, নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল কুলে তুলি তার সর্বদেহে, করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে, চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হলো কথা, অন্নদা লোকের মুখে শুনি সে বারতা ছুটে আছি বলে। বাচ্চা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিনু সাগরে আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসিসের বেশিক্ষণ থাকিনি কোথাও, কোথায় রে নিয়ে যাবে? ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি, যাইব সাগরে আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নয়, অনেক যাত্রীর মেলা।
পথের বিপদ কিছু নাই, যাতায়াত মাস দুইকার, তোমারে ফিরায় দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাশ্বরী নৌকা দিল সারি, দাঁড়ায় রহিল ঘাটে যত কুলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম জুড়িনি নদী তীরে। যাত্রী দল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা, তরণী তীরেতে বাধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে। কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কণ কৃষ্ণ কুটিল নিষ্ঠুর, লোলুপ লেলিহ জিহ্ব সর্প সমকু। ফল জল ছড় ভরা তুলি লক্ষ কণা, ঘুরছিসে গর্জিছে নৃত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ। হে মাটি, হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন সর্বপত্রবা সহানন্দ ভবন। শ্যামল কমলা যেথা যেকেই থাকি, অদৃশ্য দুপাহ মেনি টানিছে তাহাকে অহরহ। ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে। চঞ্চল বালুকাশী প্রতীক ক্ষণে ক্ষণে অধুই উচ্চুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে। ঠাকুর কখন আজিয়াছিবে জোয়ার। সহসা স্তিমিত জলে আবেগ ঝঞ্ঝার, দুই কুল চেতাইল আশার সংবাদে। ফিরিল তরীর মুখ মৃদু আর্তনাদে, আছিতে পড়িল টান কল শব্দ গীতে। সিন্ধুর বিজয়র বসিল নদীতে, আসিল জোয়ার। মাঝি দেবতারেশ্বরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি। রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে। সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে। রূপনারায়ণের মুখে পরিবালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সম জোয়ারের স্রোতে। আর উত্তর মিরে উত্তাল উত্তাল, তরণী ভিড়াও তীরে। উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রী দল, কোথাতি চারিদিকে ক্ষিপ্ত মত্ত জল আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে। আকাশেরই দেয় গালি ফেনিল আক্রোশে, একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা। অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ি রাশি, প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে। নাহি মানে হাল ঘুরে টলমল করি অশান্ত মাতাল মিরসম। তীব্র শীত পবনের শনে মিশিয়া ক্রাসের হিম নরনারী গণে। কাঁপাইছে থরহরি, কেউ হতবা কেউ বা কন্দন করে সারে উঠব ডাক তাকি আত্মজনে। মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জল, জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপিছে নীরবে। তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ। অসময়ে তুফান শোনো এই বেলা, করো হে মানত রক্ষা, করিও না খেলা রুদ্র দেবতার শনে। যার যত ছিল অর্থ বস্ত্র, যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার। তবু তখনে পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরায়ে লয়ে এই বেলা ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মুখ্য দ্বারে লক্ষ্য করি।
এই সে রমণী দেবতারে সপি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, তাও তারে ফেলে। এক বাক্যে গর্জি উঠি তরা সে নিষ্ঠুর যাত্রী সবে, কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো। দুই তীর করে রাখা রেলে প্রাণ করে বক্ষে চাপি ধরে, হর্ষিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তো রক্ষা কর্তা, রসে নিচেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণে তুই ডুবাবি সাগরে। মোক্ষদা কহিল অতি মূর্খ নারী আমি, কি বলেছি রস বসে ওগো অন্তর্যামী। সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর, তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর। শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোনোনি কি জননী অন্তরের কথা। বলিতে বলিতে যত মিলি মাঝিদারি বল করি রাখালের নিল শিরিকারি মার বক্ষ হতে। মৈত্র মুদি দুই আঁকি চিরায়ে রহিল মুখ কানে হাত ঢাকি, দন্তে দন্তে চাপি বলে এ তারে সহসা মর্মে মর্মে আঘাত দিল বিদ্যুতের কষা, দংছিল বিচ্ছিত দংশ। মাসি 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 বিন্দিল বন্যির সলারুদ্ধ কর্ণে আসি, নিরুপায় অনাথে অন্তিমের ডাক। চিৎকারি উঠিল বিপ্র রাখ রাখ রাখ। চকিতে হেরিল চাহি মূর্ছিয়াছে পরে, মুখ্যদা চরণে তার। মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়ার তো মাসি বলি ফুকারিয়া মিলালো বালক অনন্ত তিমির তলে। শুধু ক্ষীণ মুঠি বারেক বেকুল বলে, উদ্ধ পানে উঠি আকাশে আশ্রয় খুঁজি, ডুবিল হতাশে। ফিরায়ে আনিব তরে কহি ঊর্ধ্বশ্বাসে, ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে, আর উঠিল না। সূর্য গেল অস্তা চলে।